খালেদ, ফেনীর যে জেলা উপজেলা যে সড়ক যোগাযোগ কি প্রভাব পড়ছে আসলে এই যে পানিবন্দী ফেনীর মানুষ, এবং বিশেষ করে পরিবহন কি চলছে সব সড়কে? গালিব, গতকাল মোহরী নদীর ৩টি পয়েন্টে কিন্তু ভাঙনের সৃষ্টি হয়। এতে করে এই মোহরী নদী এলাকার প্রায় ১২,০০০ মানুষ পানিবন্দী রয়েছে। এখানে ১৫টি গ্রাম বন্যার পানিতে প্লাবিত হয়েছে, যার কারণে কিন্তু আমি বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখে এসেছি যে আসলে আন্তঃযোগাযোগ যে সড়ক যোগাযোগের যে সড়কগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে বলা যায়। সেগুলোতে পানিবন্দী হয়ে যাওয়ার কারণে মানুষের চলাচলে বেশ দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আমি দৌলতপুর এলাকায় আছি, যেখানটিতে ভাঙন দেখা দিয়েছে। এই বাঁধের পথেও কিন্তু মানুষজন চলাচল করতেন, সেটি কিন্তু ভাঙনের কারণে এখানেও কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন, অর্থাৎ এখান থেকে পানি লোকালয়ে প্রবেশ করেছে। যতটুকু পর্যন্ত পানি পৌঁছে গিয়েছে সেই পথগুলোতে কিন্তু যোগাযোগ আসলে খুবই বিচ্ছিন্ন বলা যায়। যোগাযোগের কোনো ব্যবস্থাই আসলে নেই এবং মানুষজনকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। অর্থাৎ পানি কিন্তু শুধু যে ফসলের মাঠ, মাছের ঘেরে ক্ষতিগ্রস্ত করেছে তেমন নয়, রাস্তাঘাটেরও কিন্তু ব্যাপক ক্ষতি সাধন করেছে। তবে মূল সড়কগুলো কিন্তু এখনও সচল রয়েছে। সেখানে এখন ফুলগাজী বাজারে পানি প্রবেশ করেছিল, সেটি বেলা নামার সাথে সাথে কিন্তু সেখান থেকে পানি সরে গিয়েছে। অর্থাৎ টানা বর্ষণের পানি কিন্তু গতকাল দিন থেকে রাত পর্যন্ত যেভাবে আসছিল, যেটা প্রবাহিত হয়েছে, 3টি ভাঙনের কারণে কিন্তু সেটি লোকালয়ে ব্যাপকভাবে প্রবেশ করছে এবং বিপদসীমার নিচে অবস্থান করছে। কিছুক্ষণ আগে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এখানে পরিদর্শন করেছেন। তারা জানিয়েছেন যে পানি কমার পর সেখানে বাঁধগুলো মেরামত করা হবে এবং আসলে সড়কের যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো হয়তো এরপরে পানি সরে গেলে পরে সেগুলোতে কাজ করা হবে। এখানে পানির প্রবাহ ব্যাপক। এখান থেকে মাছের অন্তত শতাধিক পুকুরের মাছ এখান থেকে সরে গিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে মানুষজন কিন্তু জাল নিয়ে মাছ ধরছেন। অর্থাৎ পুকুরে যারা মাছ চাষ করেছিলেন তারা বেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। যারা আমনের বীজতলা এবং সবজি করেছিলেন তারাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখানে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সাথে আমরা প্রশ্ন করেছিলাম যে একটা বারবার কেন, প্রতি বছর কেন এই বাঁধ ভেঙে যায় এবং অতি বর্ষণ আসলেই কিন্তু কয়েকবার করে ভেঙে যায়, তো সেটি আসলে কেন? তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে বাঁধটি যখন নির্মিত হয়েছিল সেটি আসলে টেকসই হয়নি এবং সেটি দুর্বলভাবে খুবই ড্রেজিং না করার কারণে কিন্তু সেখানে আসলে বারবার ভেঙে যাচ্ছে। এটি যদি পরিকল্পিতভাবে এবং এখানে ব্লক দিয়ে আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে যদি এটি নির্মাণ করা হয়, তাহলে ফেনীর ফুলগাজী এবং পরশুরামের কয়েক লাখ মানুষ যে দীর্ঘ 40-50 বছর ধরে এই দৃশ্য দেখে আসছে সেটির হয়তো অবসান হবে। তবে সেটির জন্য কিন্তু তারা কাজ করছেন। 731 কোটি টাকা ব্যয়ে একটি বাঁধ নির্মাণের প্রকল্প কিন্তু রয়েছে, যেটি পর্যালোচনা পরীক্ষা নিরীক্ষা শেষে হয়তোবা আগামী বছরের পর এটির কাজ শুরু হবে। কালিব, এবার একটু চট্টগ্রামের খবর জানতে চাই, যুক্ত হবেন সহকর্মী ফয়সাল করিম। ফয়সাল, একটু জানাবেন যে চট্টগ্রামের প্লাবিত এলাকায় পানি কমার কি কোনো সম্ভাবনা আছে এবং বিশেষ করে সড়ক যোগাযোগ ব্যবস্থার কি অবস্থা সেখানে? গালিব, চট্টগ্রামের যে 15 উপজেলা, তার মধ্যে যেসব উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিংবা পানির তলে চলে গেছে, তার সেসব এলাকায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে। আমরা আছি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বড়মা ইউনিয়নে। এখানে এসে আমরা দেখেছি যে গ্রামের যেই পরিবহন ব্যবস্থা কিংবা যাতায়াত যে ব্যবস্থা, সেটি কিন্তু পুরোপুরি ভেঙে গেছে। আমি কিন্তু একটি সড়কের সামনে দাঁড়িয়ে আছি এবং এই সড়কের অনেক এলাকা কিন্তু এখন পানির নিচে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে নদীর পানি উপচে। অর্থাৎ আমরা কিন্তু যে এলাকায় আছি সেটি কিন্তু চট্টগ্রামের সাঙ্গু নদীর একেবারে কাছাকাছি একটি এলাকা এবং এই এলাকায় যে পানিগুলো এখন প্রবেশ করছে সেটি কিন্তু সাঙ্গু পানি, অর্থাৎ পাহাড়ি যে ঢল, সে পাহাড়ি ঢলের পানি এসে পুরো গ্রাম প্লাবিত করেছে। এবং গতকালও যারা এখানে ছিলেন, যারা বাসিন্দা আছেন, তারা বলছেন যে গতকালও কিন্তু এই পরিস্থিতি ছিল না। অর্থাৎ অনেক সড়ক ভেঙে পড়েছে, যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হয়েছে এবং এই চন্দনাইশের থেকে শুরু করে একেবারে সাতকানিয়া পর্যন্ত যে যান চলাচল, মহাসড়কে যে যান চলাচল, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে, সেটি কিন্তু একেবারেই ব্যাহত হচ্ছে। দীর্ঘ একটি যানজট তৈরি হয়েছে সেখানে। ভোর থেকে আমরা দেখেছি প্রচুর গাড়ি কিন্তু অপেক্ষায় আছে এবং বন্যার পানির কারণে কিন্তু যান চলাচল একেবারেই অনেকটাই স্তিমিত হয়ে পড়েছে। এবং যারা উপজেলার বাসিন্দা আছেন তারা বলছেন যে তাদের কৃষি জমি যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি তারা কিন্তু পানিবন্দী হয়ে গত 3 থেকে 4 দিন এভাবে বসে আছেন এবং তাদের অনেকের যেমন ঘরে বিদ্যুৎ নেই, তেমনি ঘরের যে টিউবওয়েল আছে, যে পানির উৎস আছে, সেটি অনেকটাই বানের পানিতে তলিয়ে গেছে এবং তারা বলছেন যে তাদের খাবার দাবারে যেমন সমস্যা হচ্ছে, তেমনি বাইরে যাওয়ার যেই নিত্য প্রয়োজনীয় যে কাজ সেগুলো তারা করতে পারছেন না। এবং কৃষিকাজ যারা করেন তারা বলছেন যে তাদের অনেকেই কিন্তু গত 6 মাস থেকে 1 বছর পরিশ্রম করে তারা ফসল বুনেছেন এবং
প্রচুর অর্থ তারা কিন্তু বিনিয়োগ করেছেন, কিন্তু এই সময়টাতে আসলে কিছু দিন পরেই কিন্তু বাজারে তাদের ফসল বাজারে ওঠার কথা, কিন্তু সেই ফসল কিন্তু তারা বাজারে তুলতে পারবেন না, কারণ অধিকাংশ ফসলই নষ্ট হয়ে গেছে। অনেক কৃষকই জানিয়েছেন তাদের প্রচুর আর্থিক ক্ষতি যেমন হয়েছে, তেমনি তাদের কাঁধে কিন্তু বাড়তি ঋণের বোঝা নতুন করে চেপেছে। তো গালিব, এই ছিল আমার কাছে চট্টগ্রামের উপজেলাগুলোর বন্যা পরিস্থিতির সবশেষ। টানা বৃষ্টিতে পূর্বাঞ্চলের কয়েক জেলায় পানিবন্দী কয়েক লাখ মানুষ, এ বিষয়ে জানাচ্ছিলেন ফেনী থেকে সহকর্মী খালেদ সাইফুল্লাহ এবং চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী ফয়সাল করিম।